চিনু মজা লাগতেছে, খা। ব্যথা পাইতো, আস্তে ধর, তুই কেন নোটটা ব্যাপারে ধরস। দেখছো দেখছো কেমনে খাইতেছে, খা। এই যে নে টুসকু, তুমি খাবা? কি জিনিসটা ওরা খাইতেছে দেখিনি, যে এখন আবার টুস করে এসে আদর করবে। খাও, তো খাস না, এখন টুসকে একটু টেস্ট করে দিই। টুসকু নাও নাও, কেমন তো দাদা।